হ্যালো ভিউয়ার্স, এখানে কিছু পিএমআই আইসি, পাওয়ার আইসি, ভিভিএস আইসি এবং কিছু টুলসের পাইকারি দাম দেওয়া হলো। তো যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ না টেনে দেখুন। এখানে প্রতিটি আইসির মূল্য তালিকা দেওয়া আছে, দেখে নিন এবং নিচে নাম্বার দেওয়া আছে, যদি দরকার হয় তাহলে নক করবেন এই নম্বরে। ভিউয়ার্স, এটি হচ্ছে ওসি পেপার, ওসি লেমিনেশন করতে খুব দরকার এটি অ্যাডজাস্টের জন্য। আর এটি হচ্ছে স্প্রে, পেস্ট, তারপর হচ্ছে ডাইস, পলোরাইজার পেপার, মাইক্রোস্কোপ। এটি আপনার 23,500 টাকায় কিনতে পারবেন। কলকমের 632 পিএমআই আইসি, এগুলো 120 থেকে 130 টাকা নেবে।